দিতিপুত্র। মাতামহ মোর দক্ষ প্রজাপতি, দিতি মোর মাতা। সত্যযুগে যত ঋষিমুনি উচ্চ স্থানে উচ্চ মানে মগ্ন, কল্যাণ কার্যে ব্রত নিরন্তর, নিত্য করি জপ তপ। সবার মধ্যে আমাদের পিতা সুনামধন্য মহর্ষি কাশ্যপ, তাহাদের পুত্র আমি বীর। পূর্বজন্মে স্বর্গভ্রষ্ট অভিশপ্ত অতীত জটিল, সনকাদি মুনি ঋষিগণ বিনা প্রয়োজন অকারণ বিনা দোষে স্বর্গভ্রষ্ট করিল আমাকে অভিশাপে দগ্ধ করি, বিষ্ণু লোক হতে প্রতারণা করি। প্রতারিত করিল দুহারে অসুরের লোকে। এখানেই শেষ নয়, ছল করে হিরণ্যাক্ষে বিষ্ণু বধিল ভ্রাতারে পাতাল লোকেতে গিয়ে। চরম প্রতিশোধ নিয়ে ক্ষান্ত হব আমি, বিষ্ণু বক্ষে পদাঘাত হানি। তাই আজ আমি স্বেচ্ছাচারী উদ্ভট প্রগল্ভ অত্যাচারী। ক্ষণে ক্ষণে দেবতার ত্রাস, দেবলোক করিতে গ্রাস। সংহারিতে ত্রিলোকের রিপু, আমি সৃষ্টি যজ্ঞে মহাভয়ে, নাম মোর হিরণ্যকশিপু। ধূলিসাৎ করিব আজ দেবতার ঠাঁট বাট, স্বর্গরাজ্য করি জয়। আমি হব বিশ্বের বিস্ময় এক প্রকাণ্ড বিরাট। ব্রহ্মার বরেতে আমি অবদ্ধ অপরাজেয় অসুর সম্রাট। কে মারিবে মোরে? যক্ষ রক্ষ দানব মানব কিংবা পশু পক্ষীহীন দেবতার দল। কোথায় মারিবে? জলে স্থলে অন্তরিক্ষে, মরুতে না বোমে, সেখানেও অবদ্ধ অজেয়। কোন কালে মারিবে আমাকে? আজ আমি কালের অতীত। দিনে রাতে সাঁঝে কিংবা ভোরে, নাই ক্ষণমাত্র কাল, নাই কোনো অস্ত্র শস্ত্র, নাই কোনো ঢাল তরোয়াল। বাহু বলে করিব অধিকার স্বর্গ মর্ত পাতাল। আমি ইহকাল পরকাল কালাতীত কাল। আজ ত্রাহিমাং ত্রাহিমাং রবে রণিত ধ্বনিত হবে, স্বর্গরাজ্য করি জয়। দেবতার দেবত্ব করি ক্ষয়, উচ্চারিত হবে ঘরে ঘরে একই স্বরে একই নাম সকালে বিকালে অখণ্ড অক্ষয়। জয় জয় অসুর সম্রাট হিরণ্যকশিপুর জয়। বিষ্ণু পূজা বন্ধ আজ থেকে। নীচ নিকৃষ্ট অধম উচ্ছিষ্ট বিষ্ণু, অনুমাত্র সততা তাও নাই বেঁচে বিষ্ণুর কর্মেতে। বন্ধ হবে আজ থেকে উলুধ্বনি শঙ্খধ্বনি। অসুর সাম্রাজ্যে ফুল ও মালা দলে স্বাগত সম্ভারে সমস্ত অসুর জাতি পুজিবে আমারে। মৃত্যুদণ্ড স্থির হলো তার, যে কথার অবাধ্য হবে যমলোকে হবে তার চরম সৎকার। মন্ত্রীবর মহান সম্বর, আরো হাসো জোরে জোরে দেখো। মোর ভয়ে ভীরু দেবতার দল হুড় মুড় করে ছুটে যায় চলে বাঁচাইতে প্রাণ। মুনি ঋষি দেবর্ষি ব্রহ্মর্ষি সব যাগ যজ্ঞ ছাড়ি আন বান বাঁচাইতে করেছে প্রস্থান। পদাঘাতে নত করি শির, স্বর্গচ্যুত হইল আজ দেবরাজ ইন্দ্রের মন্দির। কয়াধু কয়াধু এসে দেখো, গর্ব করো আদর সৎকারে, বরণ করিয়া লহ তব স্বামী দেবতারে। মহীয়সী ভার্যা তুমি, তুমি সতী নারী। বর্ষব্যাপী উৎসবের আয়োজনে
আজ মুখরা নগরী, দেবতার ঘরে আজ থেকে শুরু হলো ঘোর ঘন অন্ধকার, মহাশূন্যপুরী, নিস্তব্ধ দেবলোকে, সাড়াহীন শব্দহীন শোকের নগরী। ইন্দ্রের সভায় ছিল যত পাটরানী, বন্দি গৃহে বন্দি সব, তাহাদের মুক্ত করি, করো তাদের তোমার চরণতলে চরণের দাসী। আজ আমি একছত্র বিশ্ববিজয়ী, রিপুদল নাশী, দিগন্তে আকাশ মাঝে আজ আমি একমাত্র শশী। তোমার কনিষ্ঠ পুত্র প্রহ্লাদ কোথায় কয়াধু? কতদিন হয়ে গেল দেখি নাই তারে। দেখি কি শিক্ষা লাভ করিয়াছিল সে গুরু গৃহ হতে। নিয়ে এসো মোর প্রাণ প্রিয় কনিষ্ঠ পুত্রেরে আমার সম্মুখে। প্রহ্লাদ সাষ্টাঙ্গ প্রণিপাত শ্রীচরণে পিতৃদেব। কি আজ্ঞা হেতু ডেকেছ আমাকে হেথায়? হিরণ্যকশিপু সর্বশিক্ষা লাভ করি কতদিন পরে ফিরে এলে ঘরে। কি কি শিক্ষা শিখে এলে এতদিন ধরে? রাজনীতি, ধর্মনীতি, ভেদনীতি, কূটনীতি শিখেছ তো ভালো করে? করিয়াছ বিদ্যাপাঠ, অস্ত্রবিদ্যা, ধনুর্বিদ্যা, আসুরিক ঠাট বাট। কেমনে বাঁচিতে হয় মাথা উঁচু করে, কেমনে পদতলে রাখিতে হয় নিজ দেবতারে। প্রহ্লাদ ক্ষমা ভিক্ষা মাগি তব চরণের তলে, ছোট মুখে বড় কথা বলিতেছি বলে। পিতৃদেব মহান সাম্রাজ্য তব বিশাল বৈভব, যত কিছু এ যাবৎ বাহু বলে সন্ত্রাস ফেরায়ে জোর জবরদস্তি করে জমা করিয়াছ তুমি সহস্র জঞ্জাল বহু বর্ষ ধরে। সব কিছু একদিন তোমার নিধন যজ্ঞে মহাকাল হয়ে তোমাকেই করিবে প্রহার। চূর্ণ করি অহংকার, নখে দন্তে বিষ্ণু আসি করিবে সংহার। সেদিন আর বেশি দূরে নাই। যদি বিষ্ণু পূজা বন্ধ করে ডরে ভয়ে প্রজারে নির্যাতন উৎপীড়ন করে খর্ব কর মহামূল্য সাধিকার, অহংকারে মদমত্ত হয়ে, তবে অনিচ্ছায় তাদের চুপ্ত করানো যায়, তাতে রাজার মুকুট কভু দীপ্ত হয় নাই। শ্রদ্ধায় ভক্তিতে প্রজার উন্নত শির যদি না সসম্মানে ভালোবেসে আপ্লুত শ্রদ্ধায় রাজার চরণে বসে গড়াগড়ি খায়। প্রেমের পবিত্র স্থানে যদি ঘৃণা এসে যায়, তবে পুরুষের পৌরুষত্ব ছি ছি করে ধিৎকারে সবলে সেই কাপুরুষে। সেই দিন প্রকৃত পৌরুষ মর্যাদার শিখর ছুঁয়ে রাজত্ব করিবে প্রতিটি প্রজার ঘরে ঘরে। দীপ্তিহীন রাজার মুকুট দূর থেকে দূরান্তরে আপন গৌরবে প্রজ্বলিত হবে সসম্মানে। যেদিন ভালোবেসে রাজ আদেশ পিতৃ আজ্ঞা মানি, সাদরে সবাই একসাথে এক মতে মাথা পেতে নেবে। পিতৃদেব মিথ্যা ভগবান সেজে শুধু অহংকারের শিখর ছোঁয়া যায়, পাতালের অতল তলে নিমজ্জিত হতে। তাতে ভগবান রুষ্ট হয়ে আরো দূরে চলে যায়। ঈশ্বরের বিন্দু মাত্র ক্ষতি হয় নাই। ঈশ্বর হাসে বসি অজ্ঞানীর অজ্ঞানতা দেখে। তিনি সৃষ্টি, তিনি স্থিতি, প্রলয় তাহাতে। শ্রীহরির কৃপা বিনা এ জগৎ অসার। সবার মাঝেতে বিষ্ণু, বিষ্ণু মোর সার। তিনি ধ্যান, তিনি জ্ঞান,
তিনি একমাত্র জীবের পরম আরাধ্য তারণহার। তোমার আমার সবাকার। হিরণ্যকশিপু পিতৃদ্রোহী প্রগল্ভ বালক, এত দূর স্পর্ধা তোর, আমার সম্মুখে পাপিষ্ট বিষ্ণুর নাম করিস কোন মুখে? কি ভীষণ ভয়ঙ্কর শাস্তি প্রতীক্ষা করেছে তোর জীবন নাশিতে। সম্রাট হিরণ্যকশিপুর আদেশ অবহেলা করিস কোন দুঃসাহসে? দৈত্য সেনাপতি, এই দেশদ্রোহী ধর্মদ্রোহী কুলাঙ্গার বাচাল প্রহ্লাদে অবিলম্বে নিয়ে যাও আমার সম্মুখ হতে। মৃত্যুদণ্ডে দণ্ডিত করিলাম তাকে, দুদণ্ড পরে মৃত্যু সংবাদ নিয়ে এসো এই রাজদ্বারে। পুত্র শোকে কয়াধু কাঁদিবে, কাঁদতে দাও তাকে, দুঃখ নাই তাতে। হীনমতি কুপুত্র সে প্রসব করেছে অসুরের ঘরে। নারদের আশ্রমে রেখে যে মহা ভুল করিয়াছি তারই প্রায়শ্চিত্ত আজ তোমার সম্মুখে পাপ হয়ে ছবল মারিছে। এরপর দেখি কেমনে বাঁচায় বিষ্ণু পাপিষ্ট প্রহ্লাদে। কার জয়ধ্বনি আসে ভেসে আকাশে বাতাসে, প্রহ্লাদের নামে জয়ধ্বনি। সেনাপতি, ক্ষমা প্রার্থী দাস অসুর সম্রাট। প্রহ্লাদ অমর প্রভু, অসহ্য দিয়েছি যাতনা, খড়গ দ্বিখণ্ডিত হল তবু শির কাটিল না। বিষধর নাগকুল মাথা নত করে সস্নেহে আদর করে তারে রহিল জোড়ায়ে। মত্ত হাতি নত মস্তকে প্রণাম করে ফিরে গেল প্রহ্লাদের দেখে। হিরণ্যকশিপু, সেনাপতি সম্বর, তুমিও কি অস্ত্রবিদ্যা সমূলে ভুলিলে? মস্তকে প্রস্তর বাঁধি ডুবাইয়া মারো তারে সমুদ্রের জলে। সেনাপতি, ক্ষমা প্রার্থী আমি তব কাছে দৈত্য সম্রাট। এই প্রথম অবাধ্য হলাম আদেশ মানিতে। বৃথা চেষ্টা করিব না আমি আর প্রহ্লাদে বোধিতে। হিরণ্যকশিপু, এত বড় স্পর্ধা? তবে যাও তুমি প্রহ্লাদের আগে যমলোকে, তব রক্তে হাত ধুয়ে চলিলাম আমি প্রহ্লাদে বোধিতে।